আপনারা যারা ময়না পাখি পোষেন তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি করছি। দেখেন আমার ময়না পাখি ভাত খাচ্ছে। ওকে আমরা কি করি, ময়না পাখিটা কিভাবে আপনারা যত্ন করবেন। ময়না পাখি খুবই সেনসিটিভ, এদেরকে অত্যন্ত যত্ন করতে হয়, আর তা না হলে এরা কিন্তু মারা যায়। এদের প্রচুর ঠান্ডা লাগে, একদম মানুষের মতো এই পাখিটা। ঠিক যেমন মানুষের মতো ওরা কথা বলতে পারে, ঠিক তেমনই ওরা মানুষের মতোই প্রায় ওদের শরীরটা। তো হচ্ছে আপনারা যারা ময়না পাখি পালবেন তারা ময়না পাখির বাটি, ময়না পাখির খাঁচা, ময়না পাখির হাঁড়ি এবং ময়না পাখির যে লাঠিটা, এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। মাঝে মধ্যে ময়না পাখির যে লাঠিটা, ওই লাঠিটা চেঞ্জ করে দিবেন, একটা নতুন লাঠি দিবেন। আর বাটিও অনেক কিছুদিন পর পর বাটিগুলা চেঞ্জ করে দিবেন, তাহলে ওরা নতুন কিছু পেলে খুবই খুশি হয় ময়না পাখি। তো আমার ময়না পাখি তো এমন যে ওকে নতুন কিছু দিলে ও যে এত খুশি হয়, বিশেষ করে যদি হাঁড়িটা দেওয়া যায় চেঞ্জ করে, তাহলে একদম সেই খুশি হয়ে যায় আমার মন। তো মনের জন্য আমার অনেক কিছু ওর মনোরঞ্জনের জন্য আমি করি, ওর ভালো লাগার জন্য। এই যে ফুলটা ও খুবই পছন্দ করে, তো আমি ওকে এই ফুল গাছ মাঝে মধ্যে ওর খাঁচার কাছে এনে দেই। তারপরে ওর খাঁচার ভিতরে আমি ফুলও দিয়ে দিই, ও ওটা নিয়ে খেলা করে। এই যে এখন আমি এই গাছ থেকে একটা ফুল নিব আর আমার মনকে দেব। দেখেন মন এটাকে কত সুন্দর করে ও এটাকে করবে। আর এই দুষ্টু, তোরা কী করছিস এখানে দুজন? খুবই দুষ্টুমি করছো। লায়ন চেন না বাবুটা, ছু না বাবু এখানে বসে আছে। তো আমার এই যে ময়না পাখি, আর ওর ভিডিও করতে লাগলে ব্যাস ও একদম লক্ষ্মী ভদ্র হয়ে যায়। মাঝে মধ্যে একটু বেশি চিৎকার দেয়। এই যে ফুল নাও, এটা নাও, থেকে এই যে তোমার ফুল, আচ্ছা নেবে না? বাইরে দেখছে, বাইরে বাতাস হচ্ছে, এটা দেখছে। তো আপনারা যেটা বলছিলাম, ময়না পাখির কীভাবে যত্ন নেবেন। আর ওদেরকে কোনো খোলা বাটিতে কোনো পানি দিবেন না। খাঁচার ভিতরে যদি পানি দেয়া হয় তাহলে ওরা ওই পানিটা ব্যবহার করে করে, এই দেখেন এই যে বেগুনি ফুলটাও খুবই পছন্দ করে। ছিঁড়েই ফেললি তুই? হ্যাঁ হ্যাঁ বলছে তো দুষ্টু, হ্যাঁ বলছিস? ফুলটা ছিঁড়ে ফেললি, কি সুন্দর দেখতে ফুলটা বাবু সোনা। হ্যাঁ বুতু বুতু বলছে আমাকে এবার বাবুটা। হ্যাঁ বলো। তো যেটা বলছিলাম, আর ওদের ঠান্ডার ওষুধ পাওয়া যায় শীতের সময়। মাঝে মধ্যে আপনারা ওদেরকে ঠান্ডার ওষুধ দেবেন পানির সঙ্গে মিশিয়ে। আর পানিটাতে একটু করে সপ্তাহে একদিন 1 চিমটি করে স্যালাইন দিয়ে দেবেন। আর আমরা পানিটা কিসে দিই দেখেন, এই যে এটাতে পানি দিই। এটাতে পানি দিলে এই পানি ও যতটুকু লাগে ও খাবে। এই যে ওখান থেকে নিয়ে নিয়ে পানিটা খায়। এই যেগুলা কিনতে পাওয়া যায় পাখির দোকানে, এটাতে করে পানি দিবেন, তাহলে ও দেখো দেখো কত বাতাস হচ্ছে, অনেক বাতাস হচ্ছে বাইরে। হ্যাঁ বাতাস হচ্ছে। ধরো তুমি কি নেবে এটা? নাও বেবিটা, বাবারটা। এই যে ফুল খুবই পছন্দ ওর। তুমি লক্ষ্মী কিউট মেয়ে আমার, শোনা মেয়ে। বাবারটা এবার ওটা নেবে, ওই যে বাটির মধ্যে যেটা দিয়েছি ওটা নিয়ে খেলা করবে। ও খেলাধুলা খুবই পছন্দ করে। তারপরে ওর মনটাকে ভালো রাখার জন্য আপনারা দু একটা খেলনা মাঝে মধ্যে ওর খাঁচার ভিতরে দিবেন, তাহলে ও ওই খেলনাটা নিয়ে বিজি থাকবে। ওতে ওর এক্সারসাইজ হয়, শরীরটাও ভালো থাকে। এমনিতেই ওরা খুব ছটফট করে, আর ওর সঙ্গে সুন্দরভাবে ভদ্রভাবে কথা বলবেন, সেই ছোট ছোট কথাগুলো ও শিখে যাবে। আর শীতের দিনে অবশ্যই ওর খাঁচাটা খুবই সুন্দর করে ঢেকে রাখবেন। এবং মশা ওকে কামড়িয়ে কামড়িয়ে ওর গায়ের রক্তগুলা কিন্তু খেয়ে নেয়। পা আর কানের কাছে ওরা মশাতে কামড়ায় ওদেরকে খুবই। তো আমরা কি করেছি, একটা মশারির নেট কিনে নিয়েছি আলাদা করে, বা পুরাতন মশারি যদি বাসায় থাকে ওটা কেটে নিয়ে ওর খাঁচাটা পুরা কাভার করে দেবেন রাত্রে, দিয়ে ওকে আপনারা যে ঘরে থাকেন সেই ঘরে রাখবেন। আমাদের 2টা ট্রে, একটা ট্রের ময়লা পরিষ্কার করে আমরা রোদে শুকাতে দিই এবং আরেকটা ট্রে আমরা ওকে দিয়ে দিই।
ঠিক এমনি করে ওকে একদম বাচ্চার মতো, মানুষের বাচ্চার মতো করে ওকে আমরা অনেক অনেক যত্ন করি, ভালোবাসি। ও আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে। যখন আমার হাজব্যান্ড বাসায় আসে তখন ও জিজ্ঞাসা করে, বাবা এসেছো? আমার সোনা বাবা, বাবা সোনা। আমি ওর কথা বলছি তাই ও আমাকে কিন্তু ঠোকাচ্ছে। মন, তুই খুবই দুষ্টু। হ্যাঁ, ঠোকা দিলি কেন তুই আমার হাতে? তারপরে ও বাসায় কোনো খাবার রান্না করলে, মাছ ডিম ভাজলে ওকে ওকে এগুলা দিতে হবে, না দিলে ও ঝগড়া বাঁধায় দেয়, জোরে জোরে চিৎকার করে যে আমাকে ওইটা দাও। বিশেষ করে মাছ বেছে, কাঁটা বেছে মাছ দেবেন, সিদ্ধ মাছ, যে মাছটা আপনারা খান, ওইটাতেও শরীরটা ভালো থাকবে। আর ডিমের কুসুম এটাও খায়। আর ও হচ্ছে সবচেয়ে ভালো একটা ফল পছন্দ করে, সেটা হচ্ছে লিচু। লিচু খুবই পছন্দ করে তুমি, তাই না শোনা? লক্ষ্মী শোনা, খুব বাচ্চা, শোনা বাচ্চা আদর নিচ্ছে, দেখো আদর, কুটু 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 কুটু, আদর করলে খুব খুশি। কুটু কুটু দিয়ে দিই, কুচি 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 কুচি, শোনা শোনো বাচ্চা। এখন আমাকে বলছে মুড়ি নিয়ে আসতে, মুড়ি খাওয়ার কথা বলেছে, এজন্য আমাকে মারছে না। এলো খুবই চালাক আর দুষ্টু, মুড়ি খেতে দেবো তাই আমাকে আর মারছে না। হ্যাঁ, তারপরে যেটা বলছিলাম, আর যে যত্নগুলো করবেন, হাঁড়িটা এই যে আমরা ওকে একটা নতুন হাঁড়ি দিয়েছি কয়েকদিন আগেই। হাঁড়িটার ভিতরটা সপ্তাহে একদিন পরিষ্কার করে বের করে নেবেন। হাঁড়িটা এমনভাবে ভেতরে দিবেন যেন হাঁড়িটাতে কোনো না, মানে ইজিলি আপনি হাঁড়িটা বের করতে পারেন আবার ঢোকাতে পারেন, এরকম সাইজের একটা হাঁড়ি ওকে দেবেন। এবং সেই হাঁড়িটায় যেন ও আবার সুন্দরভাবে ঘুমাতে পারে। ও কিন্তু মানুষের মতো 7 থেকে 8 ঘন্টা ঘুমায় ময়না পাখি, এবং খুবই মেধাবী। ওদের মেধার কারণ হচ্ছে ওরা অনেক টাইম লক্ষ্মী সোনার মতো ঘুমায়, মানুষের মতো ঘুমায় বিশেষ করে। তো ও তো আমরা যখন যখন ঘুমাই ওর তখন হাঁড়িতে যে ঘুমায় পড়ে। আমরা দুপুরে খেয়ে দিয়ে বিছানায় ঘুমাতে যাই, ও তখন হাঁড়ির ভিতরে ঢুকে ঘুমায়। আর ও আরও একটা কাজ করে, সেটা হচ্ছে খুবই একদম মানে রেয়ার, এটা দেখাই যায় না। ও কী করবে, হাঁড়িটার ওই ফুটোটার ভিতর থেকে মুখটা ভেতরে দিয়ে তারপর বলে হ্যালো হ্যালো, মানে তাহলে একটু মাইকের মতো আওয়াজ আসে, ওইটাও খুব এনজয় করে। আবার আমাকেও ডাকে মাঝে মধ্যে শোনা শোনা, তারপর ওর বাবাকে ডাকে বাবা শোনা, মানে ওই সাউন্ডটাও খুবই এনজয় করে, মাইকের মতো শোনা যায় হাঁড়ির